আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি বেশ ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে রুদ্র প্রকৃতি অধ্যায় থেকে আমরা এই সলিউশনটি তোমাদেরকে করে দেখাবো। এটা হচ্ছে যেমন আমরা বিগত দিনে আমরা এর আগে যে ভিডিওটি আমরা পেয়েছিলাম এটা এই বিষয়টার উপর আমরা আলোচনা করেছিলাম 124 পৃষ্ঠার। আজকে আমরা 124 পৃষ্ঠার এই বিষয়টির উপরে আমরা আলোচনা করব। এখানে বলেছে যে এই যে অভিজ্ঞতাটা আমরা দেখেছি, এই অভিজ্ঞতাটা অর্থাৎ এই যে অভিজ্ঞতাটা এই পৃষ্ঠার 124 পৃষ্ঠার অভিজ্ঞতাটা থেকে আমরা কী পেয়েছি বা কী বুঝেছি, সেই অভিজ্ঞতাগুলো এখানে আমাদেরকে লিখতে হবে। সেই কাজগুলো করতে কেমন লেগেছে বা সেগুলো করতে কীরকম অনুভূতি, সেগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। তো আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লিখব যে অভিজ্ঞতার কাজগুলো করতে অভিজ্ঞতার কাজগুলো করতে আমাদের অত্যন্ত ভালো লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে। তারপরে আমরা লিখব আমরা বিভিন্ন দুর্যোগ এদের কারণ এবং এগুলো মোকাবেলা করার উপায়গুলো সম্পর্কে তথ্য পেয়েছি। তারপরে আরও লিখতে পারি যে এগুলো আমরা বিশ্লেষণও করেছি, এগুলো অনুসন্ধানী পাঠ বই থেকে মিলিয়ে নিয়েছি এবং সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে
বিশ্লেষণের মাধ্যমে বুঝতে পেরেছি আমাদের দেশের জন্য অথবা যে কোনো দেশের জন্য এই দুর্যোগগুলো খুবই ধ্বংসাত্মক। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে আমার কাজগুলো শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এর জন্য আমরা এগুলো জানতে গিয়ে এবং বুঝতে পেরে অনেক আনন্দ পেয়েছি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। তোমরা যদি এই অধ্যায়ের আরও কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য আপলোড দেব। তোমরা যার যে বইয়ের অনুশীলনী বইটার যে কোনো পৃষ্ঠায় সমস্যা থাকলেই আমাকে তোমরা জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবে, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে, আর বেশি বেশি লাইক দেবে, বেশি বেশি কমেন্টস করবে, যেগুলো বেশি করে কমেন্টস করবে। আর সবাই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে। আর সাবস্ক্রাইব, নতুন যারা আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো বা নতুন কেউ যদি আমার চ্যানেলে হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেতে পারি। ওকে, খোদা হাফেজ। তাহলে আজ এতটুকুই। আসসালামু আলাইকুম।